এখন ওয়াশিং মেশিনের পানি পরে এগুলা ক্লিন হয়ে দেওয়া হয়েছে। অনেক ময়লা আছে, এই সাইডেও ময়লা আছে, ক্লিন করা হয়েছে, এই সাইডেও আছে। এখন কতটুকু ময়লা আমি দেখাই আপনারা। এই দরকার ব্রাশও ক্লিন করা হয়েছে, আরও দরকার ময়লার ঘাটতি, তার সব ময়লা আটক হয়েছে। যখন তোমার ব্রাশ ক্লিন করবা, ও ও সাইডে টান মারলে ব্রাশ ক্লিন হইব।